আচ্ছা, এইটা থেকে আমরা শুরু করি। কোসমিক্স প্লাস, এটা কি কাজের? ঠান্ডা সর্দির লেগে মূলত ব্যবহার করে না। আর দাম কত রাখতে পারবেন? 15 টাকা করে। এরপরে হচ্ছে লিবাটন, এটা কি কাজের জন্য ইউজ করেন? কোন সময় এটা খাওয়াতে হয় না? রোচের জন্য, কৃমির ওষুধ খাওয়ানোর পর। এরপরে এটা হচ্ছে কি ESB 30, এটা কি কাজের জন্য? আমাশার জন্য না? নর্মালি কখন খাওয়ায় এটা? আচ্ছা, তখন খাওয়াবে। আর এটা পেক্সাসিন 10% বিপ। হ্যাঁ, মানে তাও ঠান্ডা মান্ডা, তাই তো? দাম কত? 20 টাকা প্যাকেট। এটার দামটা মনে হয় ভুলে জানি নাই। এটার দামটা 15 টাকা। তারপর হচ্ছে এটা কি? সিপ্রোফ্লক্সাসিন 500, এটা অ্যান্টিবায়োটিক মনে হয় না? অ্যান্টিবায়োটিক 2x10, মানে 2টা প্যাকেট আছে, 10টা করে ট্যাবলেট। কত করে প্যাকেট? এটার প্যাকেট কত? পার ট্যাবলেট 15 টাকা, তার মানে অনেক দামি। আচ্ছা, এটা কি কাজের? পাতলা পায়খানা যখন কাবু হয়ে যায় তখন এটা দিয়ে, মানে শেষ চিকিৎসা মনে হয় এটা দিয়ে করে, তাই তো? ও আচ্ছা, এরপরও আছে। আর এটা একই জিনিস। আর এটা AB1, এটা AB1, এটা কি কাজের? ওটা গার টাল হয়ে গেলে। দাম কি রকম রাখেন? 80 টাকা। এটা মাল্টিভিটামিন WS, এটা ভিটামিনের জন্য। দাম কি রকম রাখেন? 30 টাকা। মামা, এটা কৃমির ওষুধ, এটা কি আপনার বানানো? 100 গ্রামের প্যাকেট, সেই থেকে আমরা বাই করি। আচ্ছা, বেচেন কেমন? দাম বেশি না, 5 গ্রাম 5 টাকা। 5 গ্রাম 5 টাকা। আর এই জিনিস ওটা কি ক্যালসিয়াম যুক্ত জিনিস। এটা কি তাও পাখিরে খাওয়া? এটা কেমন দামে বেচেন? দাম বেশি না, 60 টাকা গ্রাম। এইটার পুরোটা 60 টাকা। এরপর এটা গ্লুকোজ লাইট বেড 25 গ্রাম। দাম কেমন প্যাকেট? প্যাকেটের দাম বেশি, 10 টাকা 12 টাকা। আর এগুলা? আচ্ছা, ড্রপ, এগুলো সবই ড্রপ না? ড্রপগুলা হচ্ছে কত করে করেন? যখন চোখে পানি আসে বা হচ্ছে হয় তখন দিতে হয়, ইনফেকশন দেখা দিলে এটা দিয়ে করতে হয়। প্যাকেট কত? কত ড্রপ কত করে? এটা হইলে 15 টাকা 20 টাকা। এটা 15-20 টাকা। আর এটা 80 টাকা। এটা 80 টাকা। গায়ের মূল্য 30 টাকা দেয়া নাকি? গায়ের মূল্য 80 টাকা। ও, 80 টাকা দেয়া, মানে গায়ের মূল্য থেকে কম রাখেন, তাই তো? গায়ের মূল্যই বেচতে হয়, নাইলে আমাদের হয় না। এটা ওটা এমন ছিল। এইটার কাজ ওরা ওই আমাশা সর্দি ঠান্ডা মান্ডা। কত প্যাকেট? প্যাকেট 100 টাকা। 100 টাকা। আর এই বড় এটার মধ্যে কি? ওটা স্যালাইন। এটা স্লাইন হচ্ছে কত টাকা করে প্যাকেট? প্যাকেট 10 টাকা 12 টাকা। স্লাইনটা কি কাজের? ঠান্ডা দুর্বলতার লেগেছে। দুর্বলতার। খাইলে সাথে। আর এটা কি? ওটা AD3, এটা ভিটামিন নাকি? ভিটামিন। দাম কত এটা বোতলটার? দাম 70 টাকা। 70 টাকা। আর এগুলা কি পটাশ? না, ওগুলো অ্যান্টিবায়োটিক পাউডার না। এটার কাজ কি? জ্বর সর্দি। 15 টাকা করে প্যাকেট। আর এটা? ওটা মূলত ব্যথার ওষুধ। কবুতর কখন ব্যথা পাইছে এটা বুঝবে কিভাবে? ব্যথা পাইলে খোরায় ওরা দেখা যায়। আচ্ছা, তখন এটা প্যাকেট কত করে? একটা ট্যাবলেট 5 টাকা 4 টাকা। একটা ট্যাবলেট 5 টাকা 4 টাকা। এটা ওটা মাল্টিভিটামিন, মানে ক্যালসিয়াম না? অনেক ক্ষেত্রে ক্যালসিয়ামের অভাব হইলে তখন এটা খাওয়ায়। ওই যে
এটা রেনামাইসিনের দেন তো, এটা গুরুত্বপূর্ণ একটা ওষুধ তাই তো? হ্যাঁ, এটা রেনামাইসিন। রেনামাইসিন এটা কি কাজের জন্য বলেন তো? নরমাল অ্যান্টিবায়োটিক। আর কত করে বেচেন প্যাকেট? প্যাকেট 60 টাকা। 60 টাকা। 3টে প্যাকেট। আর কি আছে? এটা এটা দিছিলাম মাল্টি ডব্লিউএস, এটা দিছিলাম না? আর কিছু বাকি? এই যে এই বড় এই যে সিএফ সিন, ওই সিপ্রোফ্লক্সাসিন পাউডার। এটা পাউডার কি কাজের? ওই অ্যান্টিবায়োটিক। আর এই জিঙ্ক? জিঙ্ক লুসির জন্য। রুচির জন্য কত এই বোতল? 40 টাকা। আর মাল্টিসেপ? ওটা মাল্টিভিটামিন। মাল্টিভিটামিন। আর এই যে আপনার কাছে পানি পনির এগুলো আছে একমির, এটা কি? এটা এথনির, এটা জিঙ্ক, এটাও জিঙ্ক। আর এই যে ই সেল, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা জিনিস, ভিটামিন জন্য। ডিম বাচ্চা কম করলে এটা খাওয়াতে হয়। দাম কত? এটার দাম হলো 120 টাকা। 120 টাকা। আর এটা? ওটা মাইসিপ্রো, ওই সিপ্রোফ্লক্সাসিন লিকুইড। এটা কিসের জন্য? অ্যান্টিবায়োটিক। মানে কোন কাজের? যে কোনো রোগে দিতে পারে। দাম কত? ওটার দাম বেশি, 300 টাকা। 300 টাকা, অনেক দাম। স্পেশাল আর কিছু আছে নাকি এখানে? আপনার নাম্বারটা বলেন। 0171 0171 93 93 96 96 33 713। আপনার নাম? হাবিবুর রহমান। হাবিবুর রহমান। আর হচ্ছে আপনি কি বললেন যে এটা ডিপ্লোমা করা? তার মানে আপনার থেকে চিকিৎসাও নিতে পারবে। ওকে, কার্ড আছে নাকি? আছে না? যে একটু কার্ডটাও দেখাই দেই তাইলে। তাই এখানেই তো সব ডিটেলস দেওয়া আছে। এই যে সরকারি সরকারি প্রশিক্ষণ কেন্দ্র থেকে করা। ওকে, ধন্যবাদ।